তো বন্ধুরা আমি কিন্তু শর্টসও ছাড়ছি, তো তোমরা শর্টসগুলো দেখো, এনজয় করো আর তাড়াতাড়ি আমার পরিবারে যোগদান করো, কারণ আমি তোমাদের অপেক্ষায় আছি। হাই গাইস, আমি তোমাদের বন্ধু প্রিয়া আর আমার চ্যানেল প্রিয়া মিক্সে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো গাইস দেখে বুঝতেই পারছো আমার চুলটা কিন্তু পুরোটা ভিজে। তো আজকের ভিডিওটা থাম্বনেলটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে কি বিষয়ের উপরে ভিডিওটা হতে চলেছে। তো বন্ধুরা তোমাদের অনেকের মনে কিন্তু প্রশ্ন উঠতেই পারে যে আমি যেহেতু ডায়ারের সম্বন্ধে ভিডিও বানিয়েছি, এর আগে আমার চ্যানেলে আপলোড করেছি, তো আমি নিজে কি ডায়ার ইউজ করি নাকি শুধু ভিডিও বানানোর জন্য তোমাদেরকে দেখিয়েছি। তো সব মিলিয়েই হচ্ছে আজকের ভিডিও, তো সেটাই তোমাদেরকে দেখাবো। যে আজকে কিন্তু আমি একটা কাজের জন্য বেরিয়েছিলাম, স্নান করে যেতে হয়েছিল, আর চুলটা পুরো ভিজে, আর এখন বাজে কিন্তু 2টো। তো এরপরে যদি চুলটা না শুকায় তাহলে তো ঠান্ডা লেগে যাবে। তো ডায়ারটা আমি ইউজ করব, সেই জন্যই কিন্তু আজকে ভিডিওটা বানানো। তো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইয়ের কাছে মানে কি বলবো, সরি, কারণ আমি দুদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। শর্টস ছেড়েছি বাট কোনো ভিডিও আপলোড করতে পারিনি আমার চ্যানেলে, কারণ আমার পার্সোনাল কাজের জন্য কিন্তু এদিক ওদিক একটু দৌড়াতে হয়েছে, যার জন্য পারিনি। তো আবার আমি চেষ্টা করছি কন্টিনিউ করার। তো বন্ধুরা আমি কিন্তু শর্টসও ছাড়ছি, তো তোমরা শর্টসগুলো দেখো, এনজয় করো আর তাড়াতাড়ি আমার পরিবারে যোগদান করো, কারণ আমি তোমাদের অপেক্ষায় আছি। দেখো এই যে লাইনটা দিয়ে রেখেছি, সুইচটা দিতে বাকি, দিয়ে দিলাম। এবার কিন্তু ডায়ারটা চালাবো। তো গাইস দেখো আমার চুলটা কিন্তু শুকিয়ে গেছে, এবার ঠিক আছে। নইলে কিন্তু এতক্ষণ সত্যিই আমার খুব ঠান্ডা লাগছিল, মানে মাথাটা ভিজে ছিল, তো ভীষণ ঠান্ডা লাগছিল। তো আমি ভিডিওটা এই জন্যই ফাস্ট করলাম, যাতে করে ডায়ার চালানোর যে আওয়াজটা সেটা শোনা না যায়। আমার বাজে লাগে না শুনতে, কথাগুলো কিছুই শোনা যাবে না, খালি হচ্ছে ডায়ারের আওয়াজ শোনা যাবে। তো এই জন্য আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিলাম। তো চুলটা কিন্তু দেখো শুকিয়ে গেছে, আর ডায়ার দিয়ে চুলটা শুকালে বেশ একটু বাউন্সি হয়ে যায়, ফুলে যায় চুলটা, বুঝেছো কেমন ফুলে গেছে। তোমরা যতটা দেখছো আমার কিন্তু চুলে অত গোছ নেই, এত মোটা চুল নয়, মানে এত গোছে নয়, পাতলাই চুল। কিন্তু যেহেতু আমি এক তো শ্যাম্পু করেছি, তারপরে তো ডায়ার দিয়ে শুকিয়েছি, তো চুলটা একটু বাউন্সি হয়ে গেছে। গাইস তোমরা কিন্তু দেখলে আমি কিন্তু নিজের চুলেও ডায়ার ইউজ করি, আর এটা করতেই হয়, বিশেষ করে শীতকালে বা বর্ষার সময়, কারণ শীতকাল এখন, মানে ড্যান্ড্রফের প্রবলেম কিন্তু হতেই পারে, ঠিক আছে। তো চুলটা যত ময়লা থাকবে তত এইসব প্রবলেমসগুলো বেশি বেশি করে হবে। তো আমি কিন্তু ওই জন্য মানে যতটা আর কি প্রবলেম থেকে দূরে থাকা যায়, সপ্তাহে 2 দিন তো মানে মাথাটাকে ওয়াশ করতেই হয়, তো চুলটা শুকাতেও হবে, শুকানোর জন্য কিন্তু ড্রায়ার রয়েছে। তো গাইস এই ছিল আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজাতে ভুলো না কিন্তু। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।